ফুটপাতের ধারে এক মা দুহাত দিয়ে আগলে রাখে তার ছোট্ট পৃথিবী। এক মুঠো ভাত, এক চিলতে আকাশ, আর স্টোভের আঁচে উষ্ণ হতে থাকা শিশুর এক বাটি দুধ। শহর তখনও জেগে, আলোয় ঝলমল রাস্তা, দামি গাড়ির কাছে প্রতিফলিত সভ্যতার হাজারো রং। শুধু সেই মায়ের চোখে কেন যেন এত অন্ধকার। কেউ এসে বলল, সরিয়ে রাখুন, এখানে নয়। মা চুপ করে দুধ নামালেন। কিন্তু কে নামাবে তার সন্তানের ক্ষুধা? কে মুছে দেবে শিশুটির চোখের সেই প্রশ্ন? মা, আমার দুধটুকুও কি এই শহরে অপরাধ? পাশেই শুকোচ্ছিল একটি ছোট্ট প্যান্ট, হয়তো কোনো শিশুর একমাত্র জামা, হয়তো তার সমস্ত শৈশব। সেটিও সরাতে হলো, কারণ শহরকে তো সুন্দর দেখাতে হবে। কিন্তু বলো তো শহর, সৌন্দর্য কি সত্যি এত নিষ্ঠুর যে সৌন্দর্যের জন্য একটি শিশুর দুধের বাটি সরাতে হয়? যে সৌন্দর্যের আয়নায় মানুষের মুখ দেখা কি দায়? এই শহর তো শুধু ফ্লাইওভার, আলো আর কাচের দালান নয়। এই শহর মায়েরও, যিনি রাত জেগে সন্তানকে জড়িয়ে রাখেন। এই শহর সেই শিশুটিরও, যে ফুটপাতের আকাশ দেখে স্বপ্নে ঘর বানায়। স্বাধীনতার এত বছর পরেও যদি কোনো মা ফুটপাতে ঘুমান, তবে প্রশ্নটা তার কাছে নয়, প্রশ্নটা আমাদের কাছে। তিনি কি শখ করে তারার নিচে রাত কাটান? শখ করে কি বৃষ্টিতে ভেজেন? শখ করে কি সন্তানের দুধ স্টোভে গরম করেন? যে রাষ্ট্র প্রতিটি মাথার উপর ছাদ দিতে পারেনি, যে রাষ্ট্রের শহর সাজানোর আগে একবার অন্তত মানুষের চোখের দিকে তাকানো উচিত। কারণ ফুটপাতবাসী জঞ্জাল নয়, হকার অপরাধী নয়, দরিদ্রতা কোনো লজ্জা নয়। লজ্জা হলো একটি শিশুর দুধের চেয়ে শহরের সৌন্দর্যকে বড় করে দেখা। তবু আমি ভয় দিয়ে শেষ করতে চাই না। আমি চাই একদিন সেই স্টোভেই দুধ ফুটবে, শিশুটিও হাসবে, মা তার কপালে চুমু এঁকে বলবে, এই শহরটা তোরও। একদিন ফুটপাতের শিশুরা শুধু আকাশ নয়, নিজেদের ঘরের ছাদও দেখবে। একদিন কোনো মাকে সন্তানের দুধ নামিয়ে অপমানিত হতে হবে না। আর সেদিন, সেই দিনই শহর সত্যি সুন্দর হবে, বুটের শব্দে নয়, শিশুর হাসিতে। কারণ শহরের সবচেয়ে সুন্দর আলো কোনো ঝলমলে সাইনবোর্ডে নয়, একটি মায়ের চোখে যখন সে নিশ্চিন্তে দেখে তার সন্তান পেট ভরে দুধ খাচ্ছে। সেই শহরই আমাদের স্বপ্নের শহর, সেই শহরেই মানুষের জয় হবে। আর ফুটপাতের ছোট্ট শিশুটির হাসিতে স্বাধীনতা আবার নতুন করে জন্ম নেবে।